হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য 2023-এর পাক পাঞ্জাব সুপার সিলিং ফ্যান নিয়ে আসলাম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনার হতে চান তারা আমাদের শোরুমে এসে কেনার হতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ান ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, সেই সাথে যোগাযোগ করতে, স্ক্রিনে তার নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে হবে। তো আজকে আপনাদের জন্য যেটা আপনার হচ্ছে ওপল প্লাস 2023-এর রাজকীয় সিলিং ফ্যান 3 পাকার মধ্যে, তার মধ্যে হচ্ছে চিতাবাঘ কালার, যেটা মানে অনেকে বলে যে ভাই চিতা কি কালো, অনেকে তো সবসময় হচ্ছে প্লেন ইউজ করছে পাখার মধ্যে। এটার মধ্যে দেখেন কতটা সুন্দর, দেখেন একটু চিতা বাঘ আছে, দেখেন দেখতে কতটা সুন্দর, দেখেন মানে 3টা পাখা যখন আপনি ইউজ করবেন দেখেন কতটা স্মুথ বাতাস পাবেন। এই যে দেখেন দেখতে কতটা, বডিটা দেখেন, বডিটা এতটাই সুন্দর যে 2023-এর মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান 3 পাকার মধ্যে ডিজাইন নেবে। দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন মানে খুবই চমৎকার একটা সিলিং ফ্যান। দেখেন ভিউয়ার্স দেখতে কতটা রাজকীয়। তার মধ্যে যেটা মডেল হচ্ছে আপনার ওপল প্লাস। এই যে দেখেন ওপল প্লাস 100% কপার ওয়েট গ্যারান্টি, পাক পাঞ্জাব সুপার, মেড ইন পাকিস্তান। তার মধ্যে কিন্তু 3 পাকা বলে আরেকটা জিনিস সবচেয়ে বড় কথা হচ্ছে ডাবল বেয়ারিংয়ের মোটর। 2023-এর ডাবল বেয়ারিং মোটর, 100% কপার ওয়েট গ্যারান্টি। এটার মধ্যে আরেকটা মডেল আছে জেডা প্লাস। এই যে জেডা প্লাসটা দেখেন, জেডা প্লাস, এই যে দেখেন দুইটা মডেল হয় আপনার, জেডা প্লাস, ওপল প্লাস, মেড ইন পাকিস্তান, ডাবল বেয়ারিংয়ের মতো। এই যে জেডা প্লাসটা আপনার ডাবল বেয়ারিংয়ের পাবেন। তার মধ্যে যে দেখেন এই যে আপনার এই যে ওপল প্লাস, জেডা প্লাস, এই যে দেখেন পাক পাঞ্জাব সুপার। আর এটা বিস্তারিত দেখেন, একটু ভিডিওটা দেখেন, এই যে কি মানে ইয়েগুলো সবগুলা লেখা আছে। হ্যাঁ, 2023-এর মধ্যে যেটা হচ্ছে যেটা ওপল প্লাস, এটা হচ্ছে 100% কপার ওয়েট গ্যারান্টি। আমি কাগজ প্যাকেটের মধ্যে তো অবশ্যই আপনাকে দেখে দিলাম। এর মধ্যে হচ্ছে পাখাটা কিসের, পাখাটা হচ্ছে ফুল পাখা পাবেন আপনি অ্যালুমিনিয়াম পাখা, যে পাখাতে আপনার জং ধরিবে না, মোর্চা পড়বে। আর সবচেয়ে আর একটা কথা হচ্ছে পাখাটা দেখেন কতটা মোটা, দেখেন অ্যালুমিনিয়াম পাখার কারণে কিন্তু পাখাটা মোটা পাবেন। আর বাতাস পাবেন আপনি মনের মতো ঠান্ডা। 365 RPM এর সিলিং ফ্যান, সবচেয়ে বড় কথা এর চেয়ে কোনো বাংলাদেশে, পাকিস্তান, এর চেয়ে আর কোনো জায়গায় কোনো ফ্যানের RPM এত আসে নাই। সবচেয়ে 2023-এর মধ্যে আপডেট মডেল হচ্ছে যে ওপল প্লাস। 2023-এর মধ্যে সবচেয়ে রাজকীয় সিলিং ফ্যান। দেখেন আপনার ডিজাইনটা দেখেন, পাখার ডিজাইনটা দেখেন, একটু চমৎকার একটা ডিজাইন। দেখেন 2023-এর সবচেয়ে আলোকিত মডেল যেটাকে বলা হয়। এই যে দেখেন এটার মধ্যে অনেকে সবাই বলছিল যে ভাই ডিজাইনের মধ্যে অনেকে গোল্ডেন কালার চাচ্ছিল, তো ভাই একটু প্লেনের মধ্যে যদি আমাদেরকে একটু দেখাতেন সবচেয়ে আমাদের জন্য বেস্ট হতো। তো অনেকে আবার বলছিল ভাই 4 পাকা তো দেখছি, 5 পাকাও দেখছি, আবার 3 পাকার মধ্যে 2023-এর কি আপডেট আসছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। আর সবচেয়ে বড় কথা, বছর কিন্তু শেষ হয় না, এর মধ্যে কিন্তু আমরা 2023-এর প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টটা নিয়ে আসলাম। আর অবশ্যই কীভাবে অরিজিনাল কীভাবে চিনবে সেটা আমি আপনাদের জিনিস দেখাই। পাক পাঞ্জাবের সবচেয়ে বড় একটা মানে গুণ যেটাকে বলা হয়, তো এর মধ্যে আমরা একটা অরিজিনাল কীভাবে চিনবে সেটা তো আমি আপনাদের দেখে দিচ্ছি। প্রত্যেকটা পাকার মধ্যে দেখেন নাজির ইন্ডাস্ট্রির লেখা থাকবে, যে খোদাই করা। দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা জায়গায় নাজির ইন্ডাস্ট্রি খোদাই করা থাকবে। তো এর মধ্যে আমি একটা জিনিস আপনাকে বলে যে অরিজিনাল কীভাবে, এটা হচ্ছে অরিজিনাল খোদাই করা কিন্তু দেখবেন। তো পাখার মধ্যে কিন্তু অরিজিনাল কীভাবে চিনবে সেটাতে আমি আপনার দেখা দিলাম। এর মধ্যে সবচেয়ে বড় কথা যে আমি যে 2023-গুলো বলছি বা কীভাবে প্রোডাক্ট অরিজিনাল, বা অনেকে বলে যে বছর শেষ না হতে 2023-এর প্রোডাক্ট নিয়ে আসেন। হ্যাঁ, অবশ্যই কীভাবে চিনবেন আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল মেড ইন পাকিস্তান খোদাই করা অবশ্যই আপনি দেখে নেবেন। দেখেন আমি একটা জিনিস আপনার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন এই যে মেড ইন পাকিস্তান, এই যে দেখেন পুরোটা খোদাই করে লেখা, কিন্তু কোনো স্টিকার না, কিন্তু ডইলা কোনো মুইসা কোনো কিছু করতে পারবেন না, পুরোটা খোদাই করা। তারপর হচ্ছে 100% কপার উইথ, এই যে দেখেন পিওর কপার উইথ, এই যে দেখেন। তারপর হচ্ছে আপনার এই যে নাজির ইন্ডাস্ট্রি, মানে পাকিস্তানের যে কোম্পানিটা হচ্ছে নাজির ইন্ডাস্ট্রি। তারপরে হচ্ছে সবচেয়ে বড় কথা যে অনেকে বলে যে ভাই 2022 আসলো, 23 তো এখন আসেনি, এই যে 2023 দেখেন কোনো স্টিকার না, কিন্তু যে কোনো জিনিস একটা জায়গায় দেখবেন আপনার 2023-এর যে খোদাই করা নতুন যদি প্রোডাক্ট হয় অবশ্যই 2023 খোদাই করা থাকবে। তো এর মধ্যে একটা জিনিস হচ্ছে 3 পাকার মধ্যে কতটা সুন্দর একটা ফ্যান। দেখেন আপনার যখন 3টা পাকা যখন ইউজ করবেন সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা চমৎকার একটা ফ্যান 3 পাকার মধ্যে 100% কপার। দেখেন ভিউয়ার্স মানে কতটা চমৎকার একটা ফ্যান। এই যে ব্ল্যাকের মধ্যে চিতাবাঘ করা জিনিসটা 2023। তো এটার মধ্যে এটার সাথে কি কি পাবেন আমি সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে।
তো এর মধ্যে কিন্তু একটা জিনিস আমি সেটার মধ্যে দিচ্ছি আপনাদেরকে, যেমন এটার পাশে কী পাবেন। এটার সাথে অরিজিনাল একটা ডিমার পাবেন পাকিস্তানি পাক পাঞ্জাবের, এই যে দেখেন। তারপরে রডের যে স্টিকটা পাবেন, এটা হচ্ছে আপনার ক্যানোপি, যেটা বলা হয় যে এটা উপরের ক্যানোপিটা থাকবে, এটা নিচের ক্যানোপিটা যে বডির সাথে আপনি একটা জিনিস দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে বডির সাথে যে ক্যানোপিটা থাকবে, এটা হচ্ছে বডির সাথে ক্যানোপি থাকবে, তারপরে এটা থাকবে, তারপর হচ্ছে এটা এভাবে থাকবে দেখেন। মানে দেখতে যেমন ব্ল্যাকের মধ্যে চিতা মডেল, যেটাকে সবচেয়ে রাজকীয় মডেল, সেটা হচ্ছে আপনার পাক পাঞ্জাবের 2023-এর মডেল দেখালাম। তো ওয়ারেন্টির কথাটা এবার বলা যায়, ওয়ারেন্টিটা কত দিন আর বাতাস কেমন হবে। বাতাস পাবেন আপনি 365 RPM। আমি একটা কথা আপনাদেরকে সবসময় বলে থাকি যে সবসময় পাক পাঞ্জাব বা ওরিয়ান ইলেকট্রনিক্স একটা জিনিস করে, সবসময় আপডেট প্রোডাক্ট নিয়ে আসে। আপডেট প্রোডাক্ট নিয়ে এসে সবসময় এটাতে 365 RPM এর ফ্যান, সবচেয়ে হেভি মোটরের ফ্যান, ডাবল ব্যারিংয়ের। আমি তো একটা জিনিস আপনাকে বলে দিলাম, এই যে দেখেন ডাবল ব্যারিংয়ের মোটর, এই যে দেখেন এটার ক্যাপাসিটারটা হচ্ছে আপনার সবচেয়ে ভালো মানের ক্যাপাসিটার, যেটা অরিজিনাল মেড ইন পাকিস্তান। তো এটা ওয়ারেন্টি পাবেন আপনার কত, এটা ওয়ারেন্টি পাবেন আপনার 20 বছর। 20 বছরের মধ্যে যে কোনো সমস্যা বা কোম্পানি ফ্রি সার্ভিসিং করবে, যেই কোনো প্রবলেম। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমে এসে কেনার হতে চান, তারা আমাদের শোরুমে এসে কেনার হতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ান ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বারটা থাকবে, সেই সাথে যোগাযোগ, স্ক্রিনের নাম্বার থাকবে, সেই সাথে যোগাযোগ করতে পারেন। তো এর মধ্যে আমি আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি ওয়ারেন্টিটা আপনাকে বলে দিলাম। এর মধ্যে দেখেন ব্ল্যাকের মধ্যে কিন্তু গোল্ডেন ফুটা যে কাজগুলো আছে, মানে 3 পাকার মধ্যে সবচেয়ে বড় কথা, অনেকে 4 পাকা 5 পাকা যারা লাগে ইউজ করে ফেড আপ, তো তারা বলতেছিল যে সুনীল ভাই কিছু আপডেট মডেল নিয়ে আসেন। সেই জন্য আপনাদের দেখেন গোল্ডেনের জন্য, দেখেন গোল্ডেন ফুট করাটা কতটা চমৎকার একটা ফ্যান, ফুল গোল্ডেন যখন আপনার দেখবেন এটা, ঠিক আছে। আর একটা সবচেয়ে বড় কথা দেখেন, একটা লাইট যদি আমি করি, দেখেন কতটা চিলিক মারে, দেখেন ভিউয়ার্স, দেখছেন কতটা চিলিক মারে, দেখেন ভিউয়ার্স। আর এর মধ্যে আরেকটা জিনিস হচ্ছে দেখেন, পাখাটার মধ্যে দেখেন কতটা, যে লাইটটা যখন পড়বে দেখতে চমৎকার একটা লাগবে, দেখেন ভিউয়ার্স। এই যে দেখেন পাখাটার মধ্যে 3 পাকা ডিজাইনেবল সিলিং ফ্যান। তো আমি একটা জিনিস এর মধ্যে বলে দিলাম, এটা ওয়ারেন্টির কথা বলে দিলাম, আর সাথে কি থাকবে সেটাও কিন্তু বলে দিচ্ছি। তার মধ্যে আরেকটা জিনিস হচ্ছে এটা প্রাইসটা কত। তো অনেকে বলতেছিল যে সুনীল ভাই প্রাইসটা তো মনে কত জানি হইতে পারে। আসলে প্রাইসটা সবসময় ওরিয়ান ইলেকট্রনিক্স সবচেয়ে কম দামের মধ্যে নিয়ে আসে 2000, তারপরে বছর শেষে 2023-এর যে নতুন মডেল, সেগুলো তো অবশ্যই একটু, আর এখন বর্তমানে একটু প্রোডাক্টের দাম একটু আপ ডাউন করছে, সেক্ষেত্রে আমরাও জানি যে কতটুকু আপ ডাউন করছে। তো এর মধ্যে আমি যে রেটটা বলে দিচ্ছি, যেটা এখন বর্তমানে যে যদি রেট বাড়ে, সেক্ষেত্রে তো একটু বাড়ে, হয়তো আপনার 200 বা 300 টাকা প্লাস হইতে পারে, কিন্তু এতটা আহামরি বাড়ে না। তো এটা সবচেয়ে বড় কথা, 3 পাকার মধ্যে চিতা মডেল, রাজকীয় মডেল। এই যে দেখেন রাজকীয় মডেল মাত্র 7,500 টাকা পড়বে। 7,500 টাকার মধ্যে 2023-এর মধ্যে সবচেয়ে রাজকীয় মডেল পাবেন। এটার তো আমি একটা জিনিস হিসাবে বলে দিচ্ছি, দেখেন একটা জিনিস হচ্ছে ওপোল প্লাস পাক পাঞ্জাব সুপার মেড ইন পাকিস্তান ডাবল ব্যারিং। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি একটা জিনিস দেখে নেবেন, বুঝে নেবেন যে প্রত্যেকটা কার্টুনের বা গায়ের মধ্যে যা আছে, তার মধ্যে বডিতে সব কিছু যেভাবে আমি বলছি সেটা। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা ঢাকার মধ্যে যারা ঢাকার বাইরে অর্ডার করতে চান, তারা অবশ্যই আগে বিকাশে পেমেন্ট করতে হবে কিছু, বিকাশে পেমেন্ট করে বাকিটা আপনার যে কোনো কুরিয়ারতে আমরা দিয়ে থাকি। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে A100 চ্যানেল। যারা আমাদের শোরুমের ঠিকানা হতে চান, তারা আমাদের শোরুমের ঠিকানা হতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ওরিয়ান ইলেকট্রনিক্স, ঢাকা নিউ মার্কেট, শপ নাম্বার 412। ইনবক্সের নাম্বারটা থাকবে, সেই সাথে যোগাযোগ করতেন। আর যদি আপনারা না আসতে পারেন, আমাদেরকে ফোন করে, আমাদের 2টা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, সেটাতে যোগাযোগ করতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।